ওয়েলকাম টু এগ্রি বাংলা। এগ্রি বাংলার ফার্স্ট এপিসোডে আপনাকে স্বাগতম। দেখছেন এগ্রি বাংলা। আর পুরো ভিডিও জুড়ে আমি ইব্রাহিম আছি আপনাদের সঙ্গে। আজ দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি নিজের নাম দিয়ে নিজের নামেই তৈরি করে নিতে পারেন রিংটোন, যে কোনো রিংটোন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এবং কিভাবে রিংটোন তৈরি করবেন সম্পূর্ণটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তা প্লিজ আমাদের চ্যানেলটিকে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক, ফিরে এলাম। এবার আমরা সরাসরি দেখিয়ে দেবো কিভাবে আপনি রিংটোন তৈরি করবেন। আর কোনো প্রকার অ্যাপস প্রয়োজন হবে না, জাস্ট আপনার রিংটোন তৈরি করার জন্য আপনার নাম দিয়ে, যে কোনো নাম দিয়ে সার্চ দিলে আপনার নামে রিংটোন তৈরি হয়ে যাবে এবং আপনি সাথে সাথে ডাউনলোড করে দিতে পারবেন। চলুন দেখা যাক। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং ডাটা কানেকশনটা অন করে দেবেন এবং এবার আমরা একটা নিউ ট্যাব নেব এখান থেকে। আমার যেহেতু অন্য অন্য শপে অনেকটা করে ট্যাব নেওয়া হয়েছে, আমরা নতুন একটা ট্যাব নেবো এখান থেকে। আচ্ছা, নিউ ট্যাব আমরা নিয়ে নিলাম। দেখুন, একটু সুন্দরভাবে খেয়াল করবেন। FDRM, আমরা গুগলে গিয়ে সার্চ করছি FDRM স্পেস। এখন যে নামে আপনি রিংটোনটা তৈরি করতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দেবেন। ধরুন আমার নাম ইব্রাহিম, আমি ইব্রাহিম নামে একটা রিংটোন ডাউনলোড দেবো। ওকে, FDRM ইব্রাহিম লিখে দেবেন। এবার দেখুন চমৎকারভাবে আপনার নামে রিংটোনটা তৈরি হয়ে চলে আসবে। এবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটাই আমরা ডাউনলোড করে নেব। দেখুন নিজের নামে কিন্তু একটা রিংটোন অটোমেটিক্যালি চলে এসেছে। এবার এখানে থেকে ডাউনলোড করে নিতে হচ্ছে। দেখুন এবার, এবং সেই ডাউনলোড দিয়ে কীরকম রিংটোনটা হবে আমরা এখন থেকে দেখে নিই। নেট কানেকশনটা সম্ভবত স্লো, যার কারণে এখন পর্যন্ত মোহাম্মদ ইব্রাহিম প্লিজ পিক আপ দ্য ফোন। মোহাম্মদ ইব্রাহিম প্লিজ পিক আপ দ্য ফোন। মোহাম্মদ ইব্রাহিম প্লিজ পিক আপ দ্য ফোন। রিংটোন দেখব এখন থেকে ডাউনলোড করে নেবেন, জাস্ট তাই হয়ে যাবে। এবার আমরা আরেকটা নাম দেবো FDRM ইব্রাহিম, আমরা চেঞ্জ করে দিলাম। ঠিক আছে, সুজন, সুজন দিয়ে দিলাম। ওকে, FDRM সুজন লিখে আমরা এবার সার্চ করলাম। দেখুন রেজাল্টটা কি আসে। এই দেখুন আরেকটা কিন্তু রিংটোন তৈরি হয়ে চলে আসলো। এবার আমরা আবার শুনবো। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, চাইলে শুনে তারপরে ডাউনলোড করতে পারেন। দেখুন এবার আমরা সুজন লিখছি, এবার কিন্তু সুজন নামের রিংটোনটা তৈরি হয়ে যাবে। Mr. Please pick up the phone. Mr. Sujon, please pick up the phone. দেখুন মিস্টার সুজন নামে একটা মিস্টার সুজন তৈরি হয়ে গেছে জাস্ট। এবার আপনারা দেখলেন ভিডিওটি এই পর্যন্তই, আর দেখাবো না বেশি। আপনারা যে কোনো নাম দিয়ে ট্রাই করতে পারেন। তো ভিডিওটি, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো না কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, ধন্যবাদ।